হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম অনেক দিন পরে। তোমরা হয়তো বা ভাবছো অনেক দিন ধরে তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারি না। এটার কারণ আছে অবশ্যই। আমি আমার তোমাদেরকে আগেই বলেছি যে এই ভিডিও করাটা আমি আসলে প্রফেশনাল না। আমি আমার দুটি মেয়ের জন্যই আসলে টুকটাক পড়াশোনার কাজে ব্যস্ত থাকি। বাট প্রফেশনালি আমি একজন অন্য ইন্ডাস্ট্রিজের মানুষ। তো সেই ক্ষেত্রে চাকরির কারণে আমি সময় দিতে পারি না। বাট এখন থেকে মোটামুটি তোমরা একটা রেগুলার ভিডিও পাবা। আশা করি তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন গ্রামার রিলেটেড যে বিষয়গুলো আছে সেইগুলো তোমরা শিখতে পারবা এবং সে অনুযায়ী আমাকে সহযোগিতা করবা। যাদের পছন্দ হবে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং ভিডিওগুলো শেয়ার করতে ভুলবা না। আজকে আমরা খুবই মজার একটা বিষয় নিয়ে শেয়ার করব। খুব ছোট্ট একটা ভিডিও, খুবই মজার বিষয়। তোমরা কি কখনো ভেবে দেখেছো যে জি যে একটা লেটার আছে, সেই জি এর উচ্চারণ কি তোমরা বর্গের জ করবা নাকি গ এর মতো উচ্চারণ করবা? কখনো কি ভেবে দেখেছো যে কেন এটা হচ্ছে, কোথায় কি করব, কোথায় জ করব, কোথায় গ করব? এটা অনেক সময় কনফিউজিং একটা লেটার। তো সেটা আমরা যেমন একটা শব্দ আছে জিওগ্রাফি। জিওগ্রাফি দেখো, প্রথমে জি সেটাকে বর্গের জ উচ্চারণ করতেছো, কিন্তু পরের জিটাকে উচ্চারণ করতেছো গ এর মতো। তাহলে কেন হলো? কিভাবে আমরা এটা বুঝবো যে উচ্চারণটা সহজ হচ্ছে বা উচ্চারণ সঠিক হচ্ছে না ভুল হচ্ছে? কিভাবে বুঝবো? খুবই সহজ, খুবই সহজ। সেটা হচ্ছে যে জি এর পরে যদি আই, ই এবং ওয়াই এই দুইটা অক্ষর যদি থাকে, এই দুইটা লেটার যদি থাকে, তাহলে তোমরা উচ্চারণ করো বর্গের জ। আদারওয়াইজ তোমরা উচ্চারণ করো গ। ভেরি সিম্পল। যেমন আমি উদাহরণ দিচ্ছি তোমাদের সাথে, ওকে? যেমন জেল, জি ই এল, জেল। দেখো জি এর পরে ই আছে, এই জন্য এটার উচ্চারণ বর্গের জ, জেল। যেমন ইজিপ্ট, ই জি ওয়াই পিটি, ইজিপ্ট। জি এর পরে ওয়াই আছে, এই জন্য জি এর উচ্চারণ বর্গের জ, ইজিপ্ট। যেমন এনার্জি, ইএন ই আর জি ওয়াই, তাহলে জি এর উচ্চারণ বর্গের জ, জি এর পরে ওয়াই আছে, এনার্জি। এরকম আমরা অনেক উচ্চারণ করতে পারি। জেন্ডার, জেন্টলম্যান, জায়ান্ট, বা জিরাফ, জিআই আর এ ডাবল এফ ই, জিরাফ। ঠিক সেমভাবে যদি এই আই ই ওয়াই এই তিনটা যদি না থাকে, তাহলে তোমরা কি উচ্চারণ করবে? সেটা হচ্ছে গ। লাইক গেম, জি এ এম ই, গেম। গ্রাস, জি আর এ ডাবল এস, গ্রাস। দেখো আর এর পরে এ আছে, গ্রাস। যেমন গার্বেজ, গট, সুগার, গ্লোব, লেগ, এটসেট্রা। লটস অফ ওয়ার্ডস আর দেয়ার। তোমরা এইভাবে বর্গের জ এবং গ এ দুটোকে আলাদা করতে পারো। তবে হ্যাঁ, বারবারই আমি একটি কথা বলি যে ব্যতিক্রমের শেষ নেই। প্রত্যেকটা রুলসেরই ব্যতিক্রম আছে। অ্যান্টোনিম সিনোনিমের বেলায়ও আমি বারবার বলছি যে ব্যতিক্রমের অভাব নেই, ব্যতিক্রম অবশ্যই আছে। তবে অধিকাংশ ক্ষেত্রেই এরকমভাবে তোমরা রুলসটাকে কাজে লাগাতে পারবা। ব্যতিক্রমটাও আমি দু একটা উদাহরণ দিই। যেমন GIVE, গিভ, গিভ, সেখানে কিন্তু জির পরে আই আছে, কিন্তু তোমরা গ উচ্চারণ করতে হবে, গিভ। যেমন গার্ল, GIRL, গার্ল। যেমন GIFT, গিফট, গিফট। এই সকল জায়গায় এগুলো ব্যতিক্রম। ঠিক সেমভাবে কিছু কিছু জায়গায় জি এর উচ্চারণ এমনটা অনেকটা সাইলেন্ট, অনেকটা সাইলেন্ট থাকে। যেমন দো, THOUGH, দো। যেমন ওয়ে, WEIGH, ব্রাইট, BRIGHT, ব্রাইট। এরকম কিছু কিছু শব্দ পাবা যেখানে জি এর উচ্চারণ সাইলেন্ট। আশা করি তোমরা এই ভিডিও থেকে একটু একটা লার্নিং তোমাদেরকে দিতে পারলাম। আশা করি তোমাদের পছন্দ হবে এবং খুব দ্রুত আমরা আরেকটা ভিডিওর দিকেও নজর দিচ্ছি, তোমাদের পছন্দ হবে। আর এখন থেকে তোমরা তোমাদের সিলেবাসের সাথে তাল মিলে আমি মোটামুটি রেগুলার
কিছু ভিডিও দিব। আশা করি তোমাদের অ্যাডমিশন বা তোমাদের রেগুলার সিলেবাসের সাথে মিলে যাবে, তোমাদের খুব উপকার হবে। তো ধন্যবাদ। আবারও বলছি সরি, আমার একটা গ্যাপ পড়ে গেছে। তোমাদের যদি ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করতে ভুলবে না। সো থ্যাংক ইউ, বাই।